খাঁচা থেকে বের করলাম, আর তারা এসে দরজার পাশে দাঁড়ায় আছে বাইরে চলে যাওয়ার জন্য। কেন তোমরা আমাদের কাছে থাকতে চাও না? আসলে বন্দি জীবন কারোই ভালো লাগে না। এইটা হচ্ছে বাবা, এই হলুদটা হচ্ছে বাবা, এটা তার মেয়ে, আর এই দুটো তার ছেলে। তার মাটা চলে গেছে আকাশে। গুটু গুটু করে খালি হাঁটে। আবার এখানেও